চ্যানেল। আমি শালিনী আর তোমাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার ওয়েলকাম। সো গাইজ, আজকে তোমাদেরকে কোনো ডেলি ব্লগস নয়, কোনো ডেলি রুটিন নয়, আজকেও একটু স্পেশালভাবে ভাবলাম তোমাদেরকে শেয়ার করি সামথিং কিছু স্পেশাল। তার আগে দেখিয়ে দিই। Here is রিশু। তো রিশু এখানে বসে আছে। আর গাইজ, আমি তোমাদেরকে একটু ইনফর্ম করতে চাই, আমি আমার ফ্রন্ট ক্যামেরা থেকে আজকে ব্লগ শ্যুট করছি। জানি না কেমন কি দেখতে লাগছে। তোমাদেরকে বলেছি আমার ফ্রন্ট ক্যামেরা ভেঙে গেছে, স্ক্র্যাচ পড়ে গেছে, রিশু করে দিয়েছে মোবাইল ছুঁড়ে ফেলে। সো জানি না তাই জন্য কেমন কি আসছে, বাট ভাবলাম আজকে একবার ট্রাই করেই দেখি। সবসময় তো ট্রাই করি না, রিশু ক্লাস ফেলে দিচ্ছে, তো কোনোদিন তো ট্রাই করিনি। ভেঙে যাওয়ার পর থেকে কোনো দিনই করিনি, আজকে ফার্স্ট টাইম ব্লগ করছি আফটার ভেঙে যাওয়ার পর। তো ভাবলাম আজকে তাই জন্য করে দেখি। আর আমার তো মোটামুটি ঠিকঠাকই লাগছে, বাট জানি না এডিটিংয়ের সময় বুঝতে পারবো। আর তোমরাও দেখে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে বলো যে ফ্রন্ট ক্যামেরা থেকে ব্লগ করলে কেমন লাগছে। এই দেখো, এখানটাতে যখন লাইট থাকে না তখন কিন্তু বাজে লাগছে, রাইট? সো চলো, আজকের আমাদের আমি আজকে তোমাকে দেখাতে চলেছি মা কীভাবে সরষে শাক করে, মানে সর্ষে শাক, যেটা বাংলায় বলি আর নন বেঙ্গলিরা বলে সরষে শাক। তো মা কী করে সর্ষে শাক করবে আজকে, সেটা তোমাদেরকে আজকে আমি শেয়ার করব। তো চলো, লেটস স্টার্ট দ্য ভিডিও। রাইট রিশু? ইয়ে তো চলো আমরা স্টার্ট করে দিই ভিডিও। তোমাদেরকে মায়ের শাকের রেসিপিটা দেখাবার আগে ভাবলাম মা একবার দেখিয়ে নিই যে মা কি রান্না করছে। তো মা এখন, ও মাই গড, দেখো দেখো দেখো, মা এখন পাঁচমিশালি তরকারি রান্না করছে, অ্যান্ড সেটাই তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। আবার না দারুণ লাগে এই শীতের টাইমে যদি পাঁচমিশালি তরকারি রান্না করা হয় না, উফ এত কালারিং লাগে না, ওই জিনিসটা দেখতেই আমার দারুণ লাগে। ওই কালারিং ভাব যেটা তরকারি থাকে, পাঁচমিশালি তরকারি, আই জাস্ট লাভ দ্যাট কালারিং। সো চলো, সেটাই হচ্ছে। আর এখানে ক্যান্ডি ভুকাচ্ছে, দেখো, জানি না তোমাদেরকে দেখাতে পারছি কিনা। ক্যান্ডি ভাও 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 করছে, কত কিছু আননোন পার্সন দেখলেই ও ওরকম ভাও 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 করে। তো আমাদের সামনের বাড়িতে আজকে পিকনিক হচ্ছে, অ্যান্ড ওখানেই ও সবাইকে দেখছে, আননোন পার্সনসরা এসছে, অ্যান্ড তাদেরকে দেখে রিশু ইজ অলসো স্মাইলিং। তো তাদেরকে দেখে ঋষি, সরি ক্যান্ডি হাসছে, অ্যান্ড ক্যান্ডি হাসছে না, ক্যান্ডি ভাও ভাও করছে। রিশু সব বলে দিচ্ছে আমাকে, তুমি কিছু বলবে? তো চলো এবার আর লেট না করে চলো আমরা শাক কী করে বানাবে সরষে শাক সেটা দেখেই নি। সো এখানে কড়াই বসিয়ে দেওয়া হয়েছে গরম করার জন্যে, অ্যান্ড কড়াই গরম হচ্ছে। আর এখানে কড়াইতে এবার গরম তেল দেওয়া হচ্ছে গরম করার জন্য, আর বেগুনগুলো দিয়ে দেওয়া হলো। তেল যেহেতু গরম হয়ে গেছে, তো বেগুনগুলো দিয়ে দিল। বসেছিল, আর এরপরে দিয়ে দিল মা বেগুনের নুন, আর দিয়ে দেবে সামান্য একটু হলুদ। তো একটু হলুদ দিয়ে দিল, একদম 1 চিমটি মতো সামান্য হলুদ। এবার নুন আর হলুদটা দিয়ে ভালো করে বেগুনটাকে ভেজে নিতে হবে। তো সেটাকেই মা ভাজছে ভালো করে নাড়াচাড়া করে।
এখানে সর্ষের শাকটাকে ভালো করে ধুয়ে জল ঝরতে রাখা হয়েছে ঝুড়িতে করে। পাশে মা পাঁচমিশালি তরকারি করছিল, আর আমার পাঁচমিশালি তরকারির কালারটা দেখতে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। এইভাবে পাঁচমিশালি তরকারি উইথ কালারফুল ভেজিস মা দেখতে খুব সুন্দর লাগে। এখানে বেগুন ভাজা হয়ে এসছে আর শাকও জল ঝরে গেছে। এখানে লো করে দিয়েছে মা ফ্লেমটাকে, বেগুনগুলো নাহলে পুড়ে যাবে। লো করে ভাজছে, দেখো প্রায় ভাজা হয়ে গেছে। আর মা এটাকে বাটিতে তুলে নিল, যেহেতু ফ্রাই হয়ে গেছে। আবার কড়াইতে সামান্য একটু তেল দিয়ে, যদি তেল থেকে যায় গুড, মায়ের একটু ছিল আর একটু অ্যাড করেছে, তো যদি থেকে যায় গুড, আর না একটু দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা ফোড়ন মা বেশ কটা দিয়েছে, 4-5টা মতো দিয়েছে। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী যে যেমন ঝাল খাও সেরকম কাঁচা লঙ্কা দেবে মাঝখান থেকে ফেলে। আর একটুখানি সর্ষে, খুবই অল্প, 1 চিমটি কি 1 টিস্পুন মতো সর্ষে। এবার কিন্তু ফ্লেমটা একটু বাড়িয়েছে, কারণ এখন শাকগুলো মা দেবে। তো দেখো মা শাকগুলো দিচ্ছে, এখন ফোড়ন হয়ে গেছে, তাই শাকগুলো দিচ্ছে। শাকগুলো দেওয়ার পর ভালো করে শাকগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে ফোড়নের সাথে। দেখো মা কি সুন্দর করে সব রকম সব দিক দিয়ে ফোড়নটার সাথে শাকটাকে মাখানোর মতো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। মা শাকটাকে একটু ভালো রকম করে ভাজা করছে, আর তাতে দিয়ে দিয়েছে সামান্য নুন, মানে স্বাদ অনুযায়ী নুন, আর সামান্য একটু হলুদ। নুনটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে, কিন্তু হলুদটা একদমই সামান্য দেবে, কারণ কি নাহলে বেশি হলুদ দিলে শাকটা হলদে হয়ে যাবে। তো তাই জন্য একদমই সামান্য হলুদ দেবে, আর নুন দেবে, আর চিনি মা দিল এখানে 1 স্পুন মতো চিনি। আপনারা চাইলে 1 টিস্পুনও দিতে পারেন, 1 টেবিল স্পুন দিলে যে যেমন মিষ্টি খান, কিন্তু একটু কম দেওয়াই ভালো। জাস্ট একটু স্বাদের জন্য নয়, জাস্ট ফর হালকা টেস্ট, মিষ্টান্ন টেস্টের জন্য। আর এখানে মা ঢেকে দিয়েছে, শাকটাকে সেদ্ধ হতে দিয়েছে। জল ফল কিছু না, জাস্ট নাড়িয়ে চাড়িয়ে চিনি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে শাকটাকে সেদ্ধ হতে দিয়েছে। আর এইদিকে মায়ের এই পাঁচমিশালি তরকারিটা রেডি। এটাকে দেখলে না তো লোভ লাগছে, যে বারবার দেখাচ্ছে। মাঝখানে মা আবার ঢাকাটা খুলে ভালো করে শাকটাকে নাড়িয়ে নিচ্ছে। মোটামুটি শাকটা 10 মিনিটের মধ্যে ঢাকা রাখতে হবে। তো 10 মিনিটের মতনই মা মানে রেখেছিল, মাঝে 5 মিনিট হয়ে যাবার পর ঢাকাটা খুলে মানে একটুখানি নাড়িয়ে নিল, আবার ঢাকা দিয়ে দিয়েছে। আর এগুলো তো মা সব মাছের ঝোলের রান্না জন্য আলু কেটে রেখেছে, দেখিয়ে দিলাম। আর এই দেখো শাক অলমোস্ট রেডি, প্রায় শাক ভাজা হয়ে গেছে। দেখছো কি সুন্দর, কতটা শাক ছিল সেটা কতটা অল্প মতো হয়ে গেল। আর এর উপরে দিয়ে দিল মা বেগুন ভাজাগুলো, যেগুলো মা বেগুনগুলো ভেজে রেখেছিল সাইডকে, ফার্স্টেই ভেজে নিয়েছিল, সেই বেগুন ভাজাটা দিয়ে দিল। দেখতেই কি সুন্দর লাগছে না, ঠিক খেতেও খুব টেস্টি হয়। তোমরা ঘরে একবার ট্রাই করে দেখতে পারো। আর শাক সবসময় খুব ফেলিয়ে বন্ধ করবে, এটাই মা আমাকে বলছিল। এখানে মাকে বললাম সবার সামনে বলো, সবার সামনে বলেনি, মা হেসে দিল। এটা হচ্ছে যে মানে ফান্ডা রান্নার কিছু ট্রিক্স, কি ফেলিয়ে শাক বন্ধ করতে হবে। সো হিয়ার ইজ রেডি শাক উইথ
আশা করব তোমাদের এই সর্ষে শাকের রেসিপিটা ভালো লেগেছে, বেগুন দিয়ে সর্ষে শাক। তো আশা করব তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, অ্যান্ড টেক কেয়ার অফ ইয়োর সেলফ, অফ ইয়োর ফ্যামিলি, ফ্রেন্ডস অ্যান্ড এভরিওয়ান। ঋষি খুব প্যানিক করছে, তো ঋষিকে নিয়ে এবার আমি যাই। সো ততক্ষণের জন্য টাটা, অ্যান্ড ওয়েট ফর দ্য নেক্সট ব্লগ। টিল দেন টাটা, বাই বাই। ওকে সে বাই, ওকে সে বাই বাই, সে বাই। ওটা কিছু দরকার। তো সাবস্ক্রাইব করতে থাকো, আমার চ্যানেলটাকে দেখতে থাকো, অ্যান্ড টাটা।